লাল খয়েরি আপু আমাদের পছন্দের কালার। ভাই এটা এলজি কোম্পানি। এলজি? হ্যাঁ। কত লিটার? এটা 230 লিটার। আচ্ছা কন্ডিশন কেমন আছে একটু দেখাই দেন। উপরে নরমাল, নিচে ডিপ। নিচে ডিপ। হ্যাঁ, চারটা রয়ের আছে টোটাল। পকেট টকেট সবকিছু ওকে? সব ওকে। দাম কেমন যাচ্ছে? দাম চাচ্ছি 18,000 টাকা। আর ভিডিও দেখে আসলে? ভিডিও দেখে আসলে 16,000 টাকা না 15,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। ফ্রি। আচ্ছা এদিকে অল্টারনেট? আপনার অল্টন ব্র্যান্ডের স্টিল বডি এটা। আচ্ছা 337 লিটার। 337 17.5 সেফটি। কন্ডিশন কেমন? কন্ডিশন ফ্রেশ। ভিতরে দেখি। ভিতরে একবার ফ্রেশ। এই দেখেন। আচ্ছা উপরে হচ্ছে ডিপ, অনেক বড় ডিপ। নিচে নরমাল। নিচে নরমাল। সবকিছু ওকে আছে? সবকিছু ওকে। দাম কেমন যাচ্ছে? দাম চাচ্ছি 25,000 টাকা। আর ভিডিও উপলক্ষে মাত্র 23,000 টাকা। একবার অফার দেন। 22,000। ডেলিভারি ফ্রি। 21,000। আর আছে? আচ্ছা 19,000 ডেলিভারি চার্জ ফ্রি। ফ্রি।